আটার লুচি এবং তরকারি বাঙালির একটি প্রিয় খাবার। এই আটার লুচির মধ্যে একটু যদি ছাতু পুর দিয়ে দেন, একদম তো পুরো কেল্লা পাতে। বাবা, আটার লুচি অনেকেই খায়, আবার অনেকেই অপছন্দ করে, কিন্তু এই গরমে পেটকে ভালো রাখার জন্য ময়দার থেকে আটাটাই ভালো। আমাদের এই মুখ সবসময় কিছু তেলে ভাজা মুখরোচকে আশায় খাই খাই করে, তাই বাড়িতে বললাম কিছু একটু বানিয়ে দাও। তাই এই আটার লুচি বানিয়ে সকালবেলা জলখাবারটা শুরু করলাম।